আজকে আমরা জানব যে আকাশে বজ্রপাত হয় যখন তখন প্রচণ্ড শব্দ কেন সৃষ্টি হয়। আমরা সবাই বজ্রপাতের সঙ্গেও পরিচিত এবং বজ্রপাতের জনিত কারণে যে শব্দ সৃষ্টি হয় বিকট শব্দ সে থেকে ভয় পাওয়ার সঙ্গেও আমরা অভ্যস্ত। তো এই বজ্রপাত শেষের সময় শব্দটা কেন হয় সেটা আমাদেরকে আজকে জানতে হবে। প্রথমে বলি যে বজ্রপাতের যে আগের অবস্থা সেটা হচ্ছে মেঘ। এই মেঘ থেকে বজ্রপাতের সৃষ্টি হয়। তো মেঘগুলো সৃষ্টি হয় প্রথমতে আমরা জানি যে ভূপৃষ্ঠের উষ্ণতা অনেক বেশি থাকে। এই বেশি থাকার কারণে ভূপৃষ্ঠে যে জলরাশি এভাবে ধীরে ধীরে বাষ্পীভূত হয়ে উপর দিকে উঠে যায় এবং উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে যখন উপরে উষ্ণতা কম থাকে সেগুলো ঘনীভূত হয়, ঘনীভূত হয়ে ধীরে ধীরে মেঘমালা সৃষ্টি করে। যখন এই মেঘগুলো জমা হয় তখন এর ভিতরে একটা শক্তিশালী এয়ার কারেন্ট বা বায়ু প্রবাহ সৃষ্টি হয়, যেটা হঠাৎই বা আচমকায় এই মেঘগুলোকে আবার ভেঙে দেয়, ভেঙে দিয়ে কিছুটা জল কিছুটা মেঘ তৈরি করে, আবার সেগুলো জমা হয়। এই জমা হওয়ার সময়তে কি হয়, এই মেঘের সঙ্গে সঙ্গে মেঘের মধ্যে ক্ষুদ্র ক্ষুদ্র চার্জ পার্টিকেল, ইলেকট্রন বা বিভিন্ন ধরনের আয়ন একসঙ্গে ঘনীভূত হয়। ঘনীভূত হওয়ার কারণে দেখা যায় এক একটা মেঘ অনেক সময়তে একটা বিশাল অঙ্কের আধানের আধার হয়ে দাঁড়ায়। এখন এই দুটো মেঘমালার মধ্যে যখন এই আধানের পার্থক্য সৃষ্টি হয়, অর্থাৎ বিভবের পার্থক্য সৃষ্টি হবে, এই কারণেই যখন আধানের পার্থক্য হবে, এই আধানের পার্থক্যর কারণে বিভবের পার্থক্য হবে, আর বিভবের পার্থক্য হলেই একটা বৈদ্যুতিক প্রবাহ হবে, আর এই বৈদ্যুতিক প্রবাহটা হবে তখন উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে। আর এই বৈদ্যুতিক প্রবাহটা হঠাৎই যদি কোনো কারণে খুবই উচ্চ মানের হয় তখন কি হয়, এর চারিপাশের যে উষ্ণতা সেই উষ্ণতা বৃদ্ধি পায়। মানে মেঘের চারিপাশের যে বায়ুমণ্ডল আছে এই বায়ুমণ্ডলকেও প্রচণ্ড উত্তপ্ত করে। এই উত্তাপের পরিমাণ অনেক সময়তেই সূর্যের যে উষ্ণতা তার 5 গুণ পর্যন্ত হয়ে যায়, প্রায় 30,000 ডিগ্রি সেলসিয়াস। এই উচ্চ উষ্ণতা সৃষ্টি হওয়ার কারণে, হঠাৎই উত্তপ্ত হওয়ার কারণে এই চারিপাশের বায়ুমণ্ডল খুবই দ্রুত গতিতে প্রসারিত হওয়ার চেষ্টা করে। আর আমরা জানি যে উষ্ণতা বৃদ্ধি পেলে গ্যাস প্রসারিত হয়, সেই ধর্ম মেনেই প্রসারিত হতে থাকে এবং এই প্রসারণশীলতাটা এতটাই বেড়ে যায় যে দ্রুত প্রসারিত হতে গিয়ে চারিপাশে যে বায়ুমণ্ডল আছে এই বায়ুমণ্ডল ব্লাস্ট করে যায়। এই ব্লাস্টের কারণেই এই প্রচণ্ড যে শব্দ আমাদের কানে আসে এই শব্দের সৃষ্টি হয়। এই কারণেই বজ্রপাতের সময় আমরা শব্দগুলো শুনতে পাই।